Good afternoon, everyone. Let's start with another unit. Unit name is Business Environment, unit number 3. Before we start unit 3, that is Business Environment, we will study about, in this chapter, we will learn or we will focus that in this chapter, what are the things we will study or we will learn. Let's see in your syllabus, in this chapter, we will study about business environment, its meaning and its importance and its features. There are so many things in business environment. And another topic is, another chapter is dimension of business environment. Means wherever we study about the business environment, we will study that there are the so many forces like internal forces and external forces. And in external forces, these external forces are the dimensions of business, like social environment, economic environment, political environment, technological environment. In there are so many dimensions we will study in this chapter. And lastly, we will study about new economic policy, means new industrial policy in liberalization, globalization, and LPG policy, means privatization. In three things we will study in this chapter. So first of all, we will start in chapter 1. The chapter 1, we will study about what business environment is and what are its features, importance, like other things in related to business environment. Okay, first we will start to study what business environment is. Before we start anything, we will study about what it means. Means in this chapter, what it means, what business environment means. So first we will study the question number one will be, what do you mean by business environment, or define business environment. Means business environment jinish ta kita mane ki jinish ar amra samne eta define kori. To dekho tumra notes dewa ache, dekho je business environment refers, matlab business environment e kita refers kore, meaning kore to all those forces. Kun those forces amra pori mo samne dike there kichu ekta business environment of forces ase, all those forces jegulo ase, kun those forces and institution which are external to the business and beyond its control. Then amra business or baire kichu forces ase ar je gula amra control or baire egula holo ki amra o force gula. These forces affect amra ei force gula kita kore dekho ei business amra ei force gula ase egula khene amra consider kori karon egula amra effect phala. These forces affect to the working of the business of the firm. Amra business firm amra khaj korte shomoy effect phalai de and are uncomfortable. শেষ কিন্তু এক্সটার্নাল ফোর্সেস সাপোজ জিএসটি আইসি ইকোনমিক পলিসি একটা ইমপ্লিমেন্ট হয়েছে, জিএসটি গভর্নমেন্টের পলিসি আনছে, এখন তুমি এটারে মানিয়ে লাগিয়ে লাগবো, ইমপ্লিমেন্ট করিয়ে দিতে লাগবো, এটা তোমার কন্ট্রোলর ভিতরে নাই, যার কারণে কওয়া হয়েছে দিস ফোর্সেস আর আনকন্ট্রোলেবল. সাম অফ দিস ফোর্সেস মে হ্যাভ ডাইরেক্ট ইনফ্লুয়েন্স, কিছু কিছু ফোর্সেস আছে ডাইরেক্টলি ইনফ্লুয়েন্স ফলাই দে এন্ড ইনফ্লুয়েন্সেস ওভার দ্য বিজনেস ফার্ম, হোয়াই আদার্স মে অপারেট ইনডাইরেক্টলি. তোমরা মিনিং দেখো যে সিম্পলি কিছু ফোর্সেস আছে ডাইরেক্টলি ইনফ্লুয়েন্স ফলাই, কিছু ফোর্সেস আছে আমরা ইনডাইরেক্টলি আমরা ইনফ্লুয়েন্স ফলাই, মানে প্রভাবটা ফলাই, ইম্প্যাক্টটা ফলাই, এফেক্টটা ফলাই. তো আমরা সিম্পলি আমরা যদি আমরা বিজনেস এনভায়রনমেন্ট এর মিনিংটা পড়ি, যে বিজনেস এনভায়রনমেন্ট রেফারস টু অল দোজ ফোর্সেস হুইচ এফেক্ট ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি এন্ড হুইচ আর বিয়ন্ড আওয়ার কন্ট্রোল, হুইচ ইজ বিয়ন্ড আওয়ার কন্ট্রোল মিন্স আনকন্ট্রোলেবল. সিম্পলি আমরা ডেফিনেশনটা দিতে পারি. দেখো অ্যাকর্ডিং আমরা যখন ডেফিনেশন দিব, দেখো একটা অথর ডেফিনেশন দেখো তোমরা নোটের মধ্যে, অ্যাকর্ডিং টু সিসি পার্ক তার ডেফিনেশন কিটা দেওয়া আছে, বিজনেস এনভায়রনমেন্ট ইজ দ্য সাম টোটাল অফ কন্ডিশন. ওই যে সাম টোটাল অফ কন্ডিশন মিন্স ওই যে ইন্টারনাল আর এক্সটার্নাল দুটোটা মিলাইয়া, সাম টোটাল অফ কন্ডিশন দুটোটা মিলাইয়া যে কন্ডিশন আছে আর সারাউন্ডেড ম্যান এট গিভেন পয়েন্ট স্পেস এন্ড টাইম, আর পার্টিকুলার কোন টাইমের ভিতরে কোন একটা জায়গারে বুঝাইব আমার কিতা বিজনেস এনভায়রনমেন্ট. মিন্স তাই কোয়েশ্চন টোটাল যে ফোর্সেস যেগুলো আছে ও দুনো ফ্যাক্টর অর ফোর্সেস যেগুলো মিলাইয়া যদি আমরা করি তাই এটা কিতা বলবো আমরা বিজনেস এনভায়রনমেন্ট. বুঝা গেল বিজনেস এনভায়রনমেন্টের মিনিং, আশা করি তোমরা বিজনেস এনভায়রনমেন্টের মিনিংটা বুঝছো. নেক্সট কোয়েশ্চন আমরা পড়িমু, হোয়াট আর দা নেচার এন্ড ফিচার্স বা ক্যারেক্টারিস্টিক্স অফ বিজনেস এনভায়রনমেন্ট. এখন বিজনেস এনভায়রনমেন্টের কিছু ফিচার্স আছে, মিন্স তার কিছু বৈশিষ্ট্য আছে, তার ক্যারেক্টারিস্টিক্স আছে, ওইগুলা কি কি জিনিস আমরা তার ফিচার্স গুলা পড়িমু. There are the main features of the business environment are as follows. Number one, we look forces influence the business. Amra meaning ko kita korchi, dekho meaning theke amra tar boishishto gula bair kore loi aibo.
এখন দেখো কইছে ফার্স্ট পয়েন্ট হইলো ফোর্সেস ফোর্সেস ইনফ্লুয়েন্সেস দা বিজনেস যে ওই ফোর্সেস গুলা যেগুলাই আমরা বিজনেসও কিতা করে ইনফ্লুয়েন্স ফালায় বা প্রভাব ফালায় বা তা ইম্প্যাক্ট ফালায় ওই ফোর্সেস গুলা এখন আমরা এই ফোর্সেস গুলা কিতা হইতে পারে বিজনেস এনভায়রনমেন্ট ইনক্লুড অল দোজ ফ্যাক্টরস or institution which directly or indirectly affect the working of the business of the organization jegula amra directly or indirectly then amra business er moddhe kita kore influence phalaide ba kono probab phalaide ba impact phalaide eta amra kita korbo boishishtor moddhe dukai moddhe first amra point holo forces influence business number 2 interrelated factor mean interrelated means dekho ekta arekta shonge jorito ekta arekta shonge রিলেটেড একটা আরেকটার সঙ্গে রিলেটেড মিন্স একটা আরেকটার সাথে জড়িত এখন একটা আরেকটার সাথে জড়িত হইলে আমরা কিরকম আমরা বিজনেস এনভায়রনমেন্টের মধ্যে এফেক্ট করে দেখো ভেরিয়াস ফ্যাক্টর ইনফ্লুয়েন্সেস বিজনেস এনভায়রনমেন্ট আর ইন্টার রিলেটেড টু ইচ আদার একটা ফর এক্সাম্পল হিসাবে তোমরা দেখো মানে ইচ আদার মিন্স একটা আরেকটার সঙ্গে জড়িত আছে এক্সাম্পল হিসাবে দেখো To increase in purchasing power of middle class families, to increase in the demand for the durable goods such as washing machine, television, etc. For example, middle class families, যদি আমরা যদি salary increase করে দেই বা তারা wages যদি increase হয়ে যায় তখন কি তাইব তারা আতর মধ্যে টেকা আইব এই টেকা অন্যটার মধ্যে এফেক্ট কিরকম ফেলা দেখো তখন তারা কি তাকাবে ডিউরেবল কিছু গুডস আছে সাপোজ মানে ওয়াশিং মেশিন আছে টেলিভিশন আছে ওটা পারচেজ করবা যদি তারা স্যালারি লো থাকে তাইলে তারা মানে যেগুলা মনে হইলো অত নেসেসারি নাই অত প্রয়োজনীয় নাই যেগুলা এগুলা কিনা দেইতা নাই এগুলা হইলো ডিউরেবল গুডস এখন এই ডিউরেবল গুডস গুলা যদি তারা স্যালারি বাড়ি যায় ইনক্রিজ হয়ে যায় দেখো স্যালারি এদিকে ইনক্রিজ হয়েছে তারা ডিউরেবল গুডস পারচেজ করা গিয়া আর দিলাইছে যার কারণে মিডল ক্লাস ফ্যামিলি মানে এটা একটা এক্সাম্পল হিসাবে যে ইন্টার রিলেটেড ওদিকে তোমার স্যালারি বাড়িছে ওদিকে তুমি ডিউরেবল গুডস এর ডিমান্ড ইনক্রিজ করে দিবা তিন নম্বর পয়েন্ট দেখো আনসার্টেনিটি বিজনেস এনভায়রনমেন্টে কিছু ফোর্সেস আছে যেগুলো আনকন্ট্রোলেবল প্লাস আনসার্টেন যেন আমরা তোমরা আমি আমরা এর আগে এটা ক্যালকুলেট করে রাখতে পারতাম না ফর এক্সাম্পল হিসেবে তোমরা দেখাই যে ইকোনমিক পলিসি জিএসটি হিসেবে যদি তোমরা কনসিডার করো জিএসটি কোন সময় আইবো না আইবো এর কোনো মানে সার্টেনিটি আসলো না হঠাৎ চেঞ্জেস আইছে ট্যাক্স ট্যাক্স একটা একটা ট্যাক্স হইতো জিএসটি তো এখন এয়ার ইনডাইরেক্ট ট্যাক্স হইতো এটা আমরা এর আগে জানছি না বা যেমন তোমার ডিমনিটাইজেশন হয়েছে হঠাৎ চেঞ্জ হয়ে গেছে রাত্রে এটা আমরা আনসার্টেন ভাবে চেঞ্জ হয়েছে বা বিজনেস আমরা আনসার্টেন ওরতে হই সাবধান বিজনেস হঠাৎ লস হইতে পারে কোনো একটা ফ্যাক্টর কারণে এই ফ্যাক্টরটা জানলে আমরা এই বিজনেসও গেলাম না মানে বা এই ফ্যাক্টরটা আমরা তুলিয়া দিলাম মানে এমন কোনো সময় বিজনেস এনভায়রনমেন্ট আমরা কিছু ফোর্সেস আছে আনসার্টেন আমরা এটা হইতে পারতাম না ঠিক আছে মানে আনসার্টেন আনসার্টেনিটি মিন্স অনিশ্চয়তা আর কি তো বিজনেস এনভায়রনমেন্ট ইজ ভেরি মাচ আনসার্টেন সিন্স রেপিড চেঞ্জ ইন দ্য টেকিং প্লেস ইন দ্য ফ্যাক্টর ইনফ্লুয়েন্সিং দ্য ফার্স্ট চেঞ্জ টেকিং প্লেস আইটি সেক্টর ফাইন্যান্স সেক্টর ফ্যাশন আমার এক্সাম্পল ফর এক্সাম্পল এখন আমরা টেকনোলজি চেঞ্জ ওর সোসাইটি চেঞ্জ ওর সোসাইটির লোক চেঞ্জ হওয়ার লোক আমরা বিজনেস রেকুপ আপ করে লিয়ে যাইতে লাগবো কারণ তার সারাউন্ডিং সারাউন্ডিং এ লিয়ে আমরা যাইতে লাগবো এরপরে আইটি সেক্টর চেঞ্জ ওর আইটি সেক্টর মিন্স টেকনোলজি কিছু চেঞ্জ ওর টেকনোলজি আমরা আপডেট করতে লাগবো ফর এক্সাম্পল আগে রেজিস্ট মনে হইলো যে যাইতে সময় কোনো কলেজ কলেজ কোনো মনে হইলো মানে রেপুটেড কোনো কলেজ মনে হইলো এক্সাম্পল হিসেবে তুমি ধরো বা দিল্লি ইউনিভার্সিটি ফর এক্সাম্পল ধরো যার টিচার হল তাই বা টিচার হল আগে গেলে রেজিস্টারে সাইন মারি ঢুকতে ঠিক আছে এখন মনে হইলো ফিঙ্গারপ্রিন্ট এটা আমরা এনসি কলেজেও আছে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবে কারণ টেকনোলজি আইসে তুমি টেকনোলজি টেকনোলজির লোকে চেঞ্জ হয়ে যাইতে বা আমরা এখন অর্গানাইজেশনের পার্সপেক্টিভে যদি দেখি বা কোনো কোম্পানিত মনে হইলো যারা ডেলিভার ওয়ার্কার আছে তারা কি তা করেন কার্ড আছে তারা রেসপেক্টিভ কার্ড আছে জব কার্ড আছে বা কার্ড আছে তারা এই কার্ড লিয়ে এন্ট্রি মারবা দেন তুমি কয়টার সময় ঢুকছো কয়টার সময় বাড়ি গিয়ে আইছো তুমি এক্সট্রা টাইম করলে তোমার ওভার টাইম মানে ওভার টাইম ওর ওয়েজেস দেওয়া হইব মানে ওই যে তারা টাইম আমরা মোশন স্টাডি টাইম স্টাডি এগুলো পড়িছি না নিজে আমরা ওদের ওদের টাইম মুভমেন্ট স্টাডি আমরা কিরকম হেয়া কতটুকু মুভমেন্ট করে এগুলো আমরা সাইন্টিফিক টেকনিকও পড়িছি না ওরকম হেয়া যেন কতটুকু কাজ করে না করে তার যেন বা কোন টাইমে আইসে কোন টাইমে না আইসে আমরা মেশিন লাগাইলে আছে ইভেন পর্যন্ত সিসিটিভি আছে সিসিটিভির মাধ্যমে আমরা দেখো হ্যাঁ কাজ করে কি না করে কারণ আমরা এটা কিতা কইছি আমরা টেকনোলজির লগে আমরা মানে চেঞ্জেস হয়েছি মানে এই জিনিসটা আনসার্টেন হ্যাঁ কতটুকু করেন না করেন আমরা এই জিনিসটা রেকর্ড করে রাখতে পারবো ঠিক আছে না মানে কোন আনসার্টেন মিন্স হঠাৎ যে কোনো কিছু চেঞ্জেস হইতে পারে এটার লগে আমরা কুপা হইয়া যাইতাম ওটা হইলো আনসার্টেনিটি সাইন নম্বর পয়েন্ট দেখো ডাইরেক্ট এন্ড ইনডাইরেক্ট ফ্যাক্টর আমরা বিজনেস এনভায়রনমেন্টর যে সারাউন্ডিং ওর যে ফোর্সেস যেগুলো আছে এগুলো তো ডাইরেক্ট আর ইনডাইরেক্ট ফ্যাক্টর ডাইরেক্ট ফ্যাক্টর কোনগুলো যেগুলো আমরা কন্ট্রোলেবল মধ্যে আছে মিন্স আমরা ডাইরেক্টলি ইনফ্লুয়েন্স করে কিছু ইন্টারনাল ফ্যাক্টর যেগুলো আর কি সাপোজ কাস্টমার আছে ক্রেডিটর আছে ঠিক আছে এগুলো ইন্টারনাল ফ্যাক্টর বা ডাইরেক্ট ইনফ্লুয়েন্স এগুলো হলো বা এক্সটার্নাল ফ্যাক্টর যেগুলো আমরা আনকন্ট্রোলেবল আমরা আমরার হাতের মধ্যে নাই আর কি বাইরের কিছু ফোর্সে আমরা বিজনেস ইম্প্যাক্ট ফেলাই দিই আর কি এখন যদি বিজনেস এর এক্সটার্নাল ফোর্সেস যেগুলো আছে এই ফোর্সেস গুলা তোমার ক্ষেত্রে যদি ফেভারেবল হয় তাহলে তোমার বিজনেস এর গ্রোথ হইবা আনফেভারেবল হইলে তোমার বিজনেস কি হইব ডাউন হইব আর কি গ্রোথ হইতো না
এটা হলো ডাইরেক্ট এন্ড ইনডাইরেক্ট ফ্যাক্টর দিস ফ্যাক্টরস আর সাচ এস কাস্টমার ইনভেস্টর এগুলো আর কি ডাইরেক্ট এন্ড উইথ হ্যাভ দ্য ডাইরেক্ট বিয়ারিং অফ দ্য বিজনেস এনভায়রনমেন্ট সাম ফ্যাক্টর লাইক সোশিয়াল লিগাল পলিটিক্যাল ডেমোগ্রাফিক হ্যাভ ইনডাইরেক্ট ইনফ্লুয়েন্স অন দ্য বিজনেস এনভায়রনমেন্ট এগুলো জাস্ট খালি ইনডাইরেক্ট কোনগুলো আর ডাইরেক্ট কোনগুলো ওগুলোর নাম হচ্ছে যেগুলো আমি হইয়া দিয়েছি মূল ফার্স্ট নম্বর পয়েন্ট দেখো রিলেটিভ ইম্প্যাক্ট মিন্স ওই লোক তোমার একটা রিলেটিভ ইম্প্যাক্ট মিন্স হইলো কি সাপোজ মনে হইলে আমার কোম্পানি আছে আমার আমার কোম্পানির এক ধরনের ইম্প্যাক্ট ফেলা তোমার কোম্পানি আছে মনে হইলো শুভ্রর কোম্পানি আছে এখন শুভ্রর কোম্পানির অন্য ধরনের ইম্প্যাক্ট ফেলা রোহিতর কোম্পানি আছে রোহিতর কোম্পানির অন্য ধরনের ইম্প্যাক্ট ফেলা মিন্স কোম্পানি টু কোম্পানি তার যে ইম্প্যাক্ট যেটা আছে এটা ভেরি করব রিলেট এটা মতলব তোমার রেসপেক্টিভ তার কোম্পানির সাইজ তার কোম্পানির নেচার তার নেচারের উপরে রিলেট করিয়া তার ইম্প্যাক্টটা প্রভাব পড়বো এখন যার যতটুকু বিজনেস মানে এটার লগে কোপা পইব অ্যাডজাস্ট হইব তার তত সুবিধা যার ফেভারে বলিব তার সুবিধা কোন সময় কারোর ফেভারে বলি ওই তো না কারণ সবর বিজনেস স্ট্র্যাটেজি বিজনেস মাইন্ডসেট সব তো সমান নাই যদি সমান হইতো সমান ভাবে ইম্প্যাক্ট পড়লো যার কারণে হয়েছে কোম্পানি টু কোম্পানি এই জিনিসটা বেরিয়ে করবো রিলেটিভ ইম্প্যাক্টের মধ্যে দেখো দ্য ইম্প্যাক্ট অফ দ্য বিজনেস এনভায়রনমেন্ট মে ডিফার ফ্রম কোম্পানি টু কোম্পানি অর কাউন্টি টু কাউন্টি দিস চেঞ্জেস মে হ্যাভ মোর ইম্প্যাক্ট অন ওয়ান কোম্পানি কম্পেয়ার টু আদার কোম্পানি মিন্স কোন কোম্পানি বেশি হইতে পারে কোন কোম্পানি কম হইতে পারে এটা হইলো রিলেটিভ কম্পেয়ার লাস্ট পয়েন্ট দেখো তোমরা এটা হইলো ডাইনামিক দেখো বিজনেস এনভায়রনমেন্ট আমি মূলেও কইছি যে আমরা বিজনেস আমরা পয়েন্ট আমরা ক্যারেক্টারিস্টিক্স কিটা পড়ছি ডাইনামিক ডাইনামিক মিন্স চেঞ্জেবল যে জিনিসটা আমরা চেঞ্জ হয় এখন বিজনেস এনভায়রনমেন্ট আমরা যে ও এনভায়রনমেন্ট আছে ও টেকনোলজি আছে এটা কিন্তু সারা বছর যাইব না সারা জীবন যাইব না না আমরা এটা কোনো সময় চেঞ্জ হইব ও যে আমরা যে ডাইনামিক যেগুলো আছে মানে আমরা যে চেঞ্জ হইব আমরা চেঞ্জের লগে অ্যাডজাস্ট হয়ে যাইতাম তো বিজনেস এনভায়রনমেন্ট ওরকম ডাইনামিক ডাইনামিক মিন্স হইলে তোমার কিপস অন চেঞ্জিং থাকবো জিনিসটার মধ্যে তোমরা পয়েন্টের মধ্যে দেখো বিজনেস এনভায়রনমেন্ট ইজ ভেরি ডাইনামিক অ্যান্ড কিপস অন চেঞ্জিং ইট ইজ নেসেসারি টু কিপ এ কনস্ট্যান্ট ওয়াচ এন্ড চেঞ্জেস কেম দেয়ার ইম্প্যাক্ট অফ দ্য বিজনেস আমরা কনস্ট্যান্ট ওয়াচ করতাম হ্যাঁ ওয়াচ করতাম টপ লেভেল ম্যানেজমেন্ট যারা আছে কারণ ডিসিশন যে কোনো কিছু লওয়ার আগে যে আমরা এই জিনিসটার প্রভাব কতটুকু পড়বো না পড়বো ওই জিনিসটা আমরা দেখাশোনা করিয়ে আমরা ডিসিশনটা বা স্ট্র্যাটেজি যেটা আছে ওটা বানাইতাম স্ট্র্যাটেজি যেগুলো কি জিনিস না জিনিস এগুলো আমরা ইউনিট নাম্বার ফোর এর মধ্যে পড়বো প্ল্যানিং চ্যাপ্টার তো ওই হইলো আমরা ফার্স্ট পয়েন্ট কিটা কিটা দেন ফার্স্ট পয়েন্ট হইলো ফোর্সেস ইনফ্লুয়েন্সিং বিজনেস দেন আমরা ফোর্স গুলা ইনফ্লুয়েন্স করে দুই নম্বর পয়েন্ট হইলো ইন্টার রিলেটেড গুড একটা আর একটার সাথে রিলেট করে ফর এক্সাম্পল যেমন ডিউরেবল গুডস মানে স্যালারি ইনক্রিজ হইলে ডিউরেবল গুডস এর ডিমান্ড বাড়ি যাবো এরপরে আনসার্টেনিটি মিন্স হইলো বিজনেস এর আনসার্টেন থাকে জিনিসটা হইলো তোমার হঠাৎ কোন জিনিস কোন সময় চেঞ্জ হয় এটার লগে অ্যাডজাস্ট হয়ে যাইতাম এরপরে হইলো ডাইরেক্ট এন্ড ইনডাইরেক্ট ফ্যাক্টর বিজনেস এনভায়রনমেন্ট কিছু ডাইরেক্ট ফ্যাক্টর আর ইনডাইরেক্ট ফ্যাক্টর আছে ডাইরেক্ট ফ্যাক্টর হইলো কাস্টমার ক্রেডিটর এগুলো আছে আর ইনডাইরেক্ট ফ্যাক্টর হইলো সোশিয়াল টেকনোলজিক্যাল ডেমোগ্রাফিক এরপরে ইকোনমিক এগুলা ফ্যাক্টর আছে রিলেটিভ ইম্প্যাক্ট হইলে তোমার মিন্স হইলো এক কোম্পানির এক ধরনের হইতে পারে অন্য কোম্পানির আর এক ধরনের মিন্স হইলো ডিফার ফ্রম ওয়ান কোম্পানি টু অ্যানাদার কোম্পানি অর কাউন্টি টু কাউন্টির মধ্যে ডিফার হইতে পারে আর লাস্ট ফাংশন মিন্স সিক্স ফাংশন হইলো আমার সরি ফাংশন এটা হইলো ক্যারেক্টারিস্টিক হইলো ডাইনামিক মিন্স এটা হইলো আমার সবসময় চেঞ্জ হইতে থাকবো যে বিজনেস এনভায়রনমেন্ট যেটা আছে আমরা চেঞ্জ হইতে থাকবো আশা করি এই ক্যারেক্টারিস্টিক্স এন্ড মিনিং অফ বিজনেস এনভায়রনমেন্ট তোমরা বুঝছো থ্যাংক ইউ